প্রথমে একটা দাগ টেনে নাও, দেখতে অনেকটা বেঁকা একের মতো। ঠিক আছে, আমি একটা বাঁকা এক লিখছি। এবার দাগের মাথা থেকে 2 লেখো। হ্যাঁ, আমি দাগের মাথা থেকে 2ও লিখে দিলাম। আবার 2 এর মাথা থেকে 3 লেখো। আরে 2 এর মাথা থেকে আবার 3ও লিখতে হবে? তারপর 1 এর নিচে 4 লেখো। ঠিক আছে, আমি 1-এর নিচে 4ও লিখে দিলাম। এবার 3 এর কিছুটা উপরে দুটো ছোট পা আছে। তো এখানে 5 লেখার থেকে কঠিন কাজ হচ্ছে এই দুটো আঙুল দিয়ে লাইক এন্ড সাবস্ক্রাইব একসঙ্গে করা। বিশ্বাস না হলে একবার করেই দেখো। আর উপরে 6 লিখে পাশে 7 লেখো। এবার আমি ভিতরে 6 লিখে 3-এর পাশে 7ও লিখে দিলাম। গাইস, এটা তো খুব সুন্দর একটা পাখি তৈরি হয়ে গেল। এটাকে তোমরা 10-এর মধ্যে কত দেবে?